হ্যালো স্টুডেন্টস, ওয়েলকাম টু ডব্লিউবি এক্সাম পোর্টাল। আগের দিন আমি তোমাদের ফুল করিয়েছিলাম, মনে করে দেখো, এবং ডিটেলস এবং এমসিকিউ একসাথে করিয়েছিলাম একটাই ভিডিওতে। তো আজকে সেরকমভাবেই তোমাদের ফলটা করাবো। দেখো, বেসিক্যালি ফলের বিভিন্ন টাইপস হয়, মূলত তিনটে। সিম্পল ফ্রুট বা সরল ফল, যেটা দেখতে পাচ্ছ। এর পরের স্লাইডে তোমরা দেখবে অ্যাগ্রিগেট ফ্রুট বা গুচ্ছ ফল। তার পরের স্লাইডে তোমরা দেখবে মাল্টিপল বা কম্পোজিট ফ্রুট বা যৌগিক ফল। ঠিক আছে, তো প্রথমে এই তিনটে নিয়ে আলোচনা করি, তারপর এমসিকিউতে তো ডেফিনেটলি যাব। আচ্ছা, সরল ফল এই যে বললাম, তারপর গুচ্ছ ফল বললাম, এই যে যৌগিক ফল বললাম, এই তিনটে যে আমি বললাম, এই তিনটের যে বেসিসটা কী, কিসের বেসিসে এই তিনটেকে ডিভিশন করা হয় বা ডিভাইড করা হয়? কতগুলো ফুল লাগছে আর কতগুলো গর্ভাশয় লাগছে। ঠিক আছে, কতগুলো ফুল লাগছে আর কতগুলো গর্ভাশয় লাগছে, এই দুটো বিষয়ের ওপর বেস করে কিন্তু এই ডিভিশনটা করা হয়। ঠিক আছে, যেমন দেখো সিম্পল ফ্রুট, এই সিম্পল ফ্রুটের কথা যদি আমি বলি, এই সিম্পল ফ্রুট একটা ফুল, ঠিক আছে, এবং একটা গর্ভাশয় বা কার্পেল থেকে উৎপন্ন হয়। জাস্ট এ মিনিট, গর্ভাশয় থেকে উৎপন্ন হয়। ঠিক আছে, একটা ফুল এবং একটা গর্ভাশয়। ওকে, খুব ইম্পর্টেন্ট জিনিস, একটা ফুল এবং একটা গর্ভাশয় থেকে উৎপন্ন হচ্ছে তোমাদের সরল ফুল। অর্থাৎ নর্মালি আমরা যে ফুলগুলো দেখি, যেখানে একটাই ফুল থাকে এবং সেই ফুলের একটা গর্ভাশয় থাকছে, তখনই আমরা তাকে কি বলছি? সিম্পল ফ্রুট বলছি। ওকে, কি কি আছে সিম্পল ফ্রুট সেগুলো তোমাদের বলে দেবো। দেখো, যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের আপেল। আপেল কিন্তু একটা সিম্পল ফ্রুট। ঠিক আছে, নেক্সট যেটা দেখতে পাচ্ছ সবাই খেতে পছন্দ করো, সেটা হচ্ছে তোমাদের আম। আম খেতে কে না পছন্দ করে? তারপরের যেটা, সেটা হচ্ছে নাশপাতি। ঠিক আছে, অনেকে নাচপাতি বলে, কিন্তু অ্যাকচুয়ালি নাশপাতি। নেক্সট যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে অলিভ। তার পরেরটা, এটাও খেতে সবাই পছন্দ করে, তরমুজ। তারপরেরটা সবাই পছন্দ করে, কলা। তারপরেরটা বেদানা বা ডালিম। ঠিক আছে, যদিও এক্স্যাক্টলি ওটা ডালিমই লেখা আছে, পমগ্রানেট। ঠিক আছে, ডালিম। ডালিম, দেখো ইংরেজিগুলো আমি বলে দিচ্ছি। ডালিম হচ্ছে পমগ্রানেট, কলা তো সবাই জানো ব্যানানা, তরমুজ হচ্ছে ওয়াটারমেলন, এটা অলিভই হয়, নাশপাতি হচ্ছে পিইএআর, এটা ম্যাঙ্গো হয় সবাই জানো, আর আপেল তো অ্যাপেল হয়। ঠিক আছে, এই দুটো মনে রাখতে হবে, ডালিম অ্যান্ড এটা হচ্ছে পিয়ার, বাকিগুলো তোমরা জানো। ঠিক আছে, সরি, ডালিমই হচ্ছে তোমাদের পমগ্রানেট আর এটা হচ্ছে তোমাদের পিইএআর। ওকে, তো এই যেগুলো আমি লিখেছি এগুলো বাদ দিয়ে আরও হয়, তবে এগুলো এনসিইআরটির যে তোমাদের এমসিকিউ আছে বা এনসিইআরটি যে এক্সাম্পল আছে সেগুলোর মধ্যে এটা দেওয়া আছে। ঠিক আছে, একটা এমসিকিউ টাইপের আছে, সেখানে দেওয়া আছে। তো সিম্পল ফ্রুট হচ্ছে এইগুলো, হচ্ছে মূলত সিম্পল ফ্রুট। ঠিক আছে, আচ্ছা নেক্সট পেজে চলো, সেখানে আমরা দেখবো অ্যাগ্রিগেট ফ্রুটগুলো দেখবো। নেক্সট টাইপের যে ফল আছে তোমাদের, সেটাকে বলা হয় অ্যাগ্রিগেট ফ্রুট বা গুচ্ছ ফল। অ্যাগ্রিগেট শব্দের অর্থই হচ্ছে অনেক বা গুচ্ছ। ঠিক আছে, অনেকগুলো মিলে তবেই গুচ্ছ তৈরি হচ্ছে। এক্ষেত্রে কি হয়, তোমাদের একটাই ফুল হয়, যেমন দেখো এখানে তোমাদের ছবিও দেওয়া রয়েছে, ফুল কিন্তু একটা, কিন্তু দেখো এই ফুলের গর্ভকেশর অনেকগুলো। ঠিক আছে, সো আমরা এখানে কি বলতে পারি, ওয়ান ফ্লাওয়ার, বা তোমাদের বাংলায় লিখি চলো। ঠিক আছে, একটা ফুল, একটা ফুল, কিন্তু গর্ভকেশর অনেক। ঠিক আছে, এবং তারা একে অপরের সাথে কী আছে, জুড়ে আছে। ঠিক আছে, জুড়ে আছে। তো এইরকম যখন সিচুয়েশান হয়, এই তিনটে সিচুয়েশান তোমাদের ক্লিয়ার আপ থাকতে হবে, তখনই তোমাদের তৈরি হয় গুচ্ছ ফুল। ঠিক আছে, দেখো এখানে একটাই ফুল, কিন্তু গর্ভকেশরগুলো কী আছে, গর্ভকেশর ইংরেজি কি, কার্পেল বা পিস্টিল, তারা একটার সঙ্গে অপরটা জুড়ে আছে, তখন কিন্তু দেখা যায় গুচ্ছ ফল। প্রত্যেকটা গর্ভকেশরের যে তোমাদের বলতে পারো যে ওভারি আছে বা গর্ভাশয় আছে, অ্যাকচুয়ালি বাংলা ইংরাজি
আর সময় কি হয় তোমাদের বাংলা বলতে চাই কিন্তু বেরিয়ে আসে ইংরাজি। তো গর্ভাশয় আসে, সেই গর্ভাশয়গুলো কি হয় ফার্টিলাইজড হয় এবং তা থেকে কি হয় ফল উৎপন্ন হয় এবং সেই ফলগুলো কি হয় আস্তে আস্তে একসাথে হয়ে যায় এবং একটা ফলে পরিণত হয়। এটাই হচ্ছে তোমাদের গুচ্ছ ফল। ক্লিয়ার হয়েছে? এক্সাম্পল কি, উদাহরণ কি? উদাহরণ কি? উদাহরণ যেমন তোমাদের বলি যেগুলো ফলস বেরি হয়, মানে বেরি নয় অথচ আমরা তাদের বেরি বলি, যেমন রাস্পবেরি। ঠিক আছে, রাস্পবেরি। যেমন তোমাদের স্ট্রবেরি, স্ট্রবেরি ইজ নট অ্যাকচুয়ালি আ বেরি। ঠিক আছে, যেমন তোমাদের ব্ল্যাকবেরি। ঠিক আছে, ব্ল্যাকবেরি। এই যে তিনটে এক্সাম্পল দিলাম, এই তিনটে এক্সাম্পলই অ্যাকচুয়ালি এনসিইআরটিতে আছে। কী কী? রাস্পবেরি, স্ট্রবেরি এবং ব্ল্যাকবেরি। দে অল আর ফলস বেরি, অ্যাকচুয়ালি দে আর নট বেরিজ বাট উই কল দেম বেরি। আমরা তাদেরকে অ্যাকচুয়ালি বেরি বলি কিন্তু তারা বেরি নয় অ্যাকচুয়ালি। বেরি কি তারা সংজ্ঞাও আছে অ্যাকচুয়ালি, ঠিক আছে, বোটানিক্যালি। যাই হোক, তো এই তিনটে হচ্ছে এর বেস্ট এক্সাম্পল যাকে আমরা বলি অ্যাগ্রিগেট ফ্রুট। ঠিক আছে, চলো নেক্সট আমরা পড়বো কম্পোজিট ফ্রুট। মাল্টিপল ফ্রুট বা যৌগিক ফল, এটাকেই কিন্তু বলা হয় কম্পোজিট ফ্রুট। ঠিক আছে, কম্পোজিট ফ্রুট। দেখো কম্পোজিট ফ্রুট বলার আগে আরেকবার তোমাদের প্রথম যে দুটো সিচুয়েশান বলেছি সে দুটো আরেকবার রিভাইজ করিয়ে দিই। সরল ফল বা সিম্পল ফ্রুট কী ছিল সেখানে? একটাই ফুল, একটাই গর্ভাশয়। ঠিক আছে, পরেরটা কী এলো আমাদের? পরেরটা এলো আমাদের গুচ্ছ ফল। গুচ্ছ ফলে কী হলো আমাদের? একটাই ফুল কিন্তু অনেকগুলো গর্ভাশয়, কারণ গর্ভকেশর অনেক। ঠিক আছে, এবং তার একে অপরের সাথে জুড়ে আছে, কিন্তু ফুল একটা হলেও গর্ভকেশর কিন্তু জোড়া অবস্থাতেও অনেকগুলো ছিল। এক্ষেত্রে কী হবে? মানে এই যৌগিক ফল, এবার এসো যৌগিক ফলে বা কম্পোজিট বা মাল্টিপল ফ্লাওয়ারে ফ্রুটে কী হবে সেখানে? সেখানে যেটা হবে সেটা হচ্ছে অনেকগুলো ফুল, তার মানে অনেকগুলো আলাদা আলাদা গর্ভকেশর, তার মানে অনেকগুলো আলাদা আলাদা গর্ভাশয়, কারণ গর্ভকেশরের মধ্যেই গর্ভাশয় থাকে। তো ফুল যদি অনেক হয় তো গর্ভকেশরও তো আলাদা আলাদা হয়ে যাবে, তার ফিউজ থাকবে না, জুড়ে থাকবে না, তাই না? তার মানে এখানে আমাদের কি হয়, চলো লেখা যাক সিচুয়েশানটা। অনেক ফুল অনেক আলাদা আলাদা গর্ভকেশর, পিস্টিল বা কার্পেল যাকে আমরা ইংরাজিতে বলি। ঠিক আছে, তো অনেক ফুল হলে অনেক আলাদা আলাদা গর্ভকেশর তো হবেই, এবং তারা যখন এককভাবে একটা ফলের রূপ নিচ্ছে তখন তাকে আমরা বলছি মাল্টিপল ফ্রুট। কারণ অনেক ফুল, তাদের অনেক গর্ভকেশর এবং তারা আস্তে আস্তে ফার্টিলাইজড হচ্ছে, ফল তৈরি করছে। এই প্রত্যেকটা ফল পরিশেষে কী হচ্ছে বা পরিণতিতে কী হচ্ছে, জুড়ে যাচ্ছে এবং গিয়ে কী করছে, একটা পূর্ণাঙ্গ বা বড় সড়ো একটা কী করছে, ফলের রূপ নিচ্ছে। তুমি দেখবে আনারস, তারপরে তোমাদের কাঁঠাল, এরা বেশ বড় বড় হয়। এরা হয় এই কারণেই, কারণ অনেক ফুল তো আর একত্রিত অবস্থায় থাকে না। ধরো সাপোজ এইটা হচ্ছে আমাদের পিডাঙ্কেল। পিডাঙ্কেল মানে কি? পুষ্পদণ্ড। ঠিক আছে, এবং তার থেকে বেরোয় পেডিকেল। পেডিকেল মানে কি? পুষ্পবৃন্ত, এবং তার গায়ে তোমাদের ফুল হয়। এইগুলো হচ্ছে ফুল, এগুলো হচ্ছে তোমাদের কি? ফুল। সাপোজ ধরো আমি তোমাদের জাস্ট ডায়াগ্রামিক এখানে আঁকছি, এগুলো হচ্ছে তোমাদের ফুল। তো এত বড় এরিয়া জুড়ে কিন্তু ফলটা তৈরি হবে, কারণ এই ফুলগুলো প্রত্যেকটা ফার্টিলাইজ হবে, মানে তাদের মধ্যে এককভাবে একটা ফল তৈরি হবে এবং সেই ফলগুলো কী হবে, আস্তে আস্তে জুড়ে যাবে এবং যাওয়ার ফলে একটা বড় সড়ো ফলের আকার নেবে। তো ওই জন্যই কিন্তু এই যে আনারস হয় দেখবে সাইজে প্রচণ্ড বড় হয়, এবং কাঁঠালও কিন্তু ভীষণ বড়, এবং আমরা যে কোয়া বলি না কাঁঠালের, ওগুলো কিন্তু অ্যাকচুয়ালি এক একটা ফল, এবং ওর মধ্যে দেখবে কিন্তু তোমাদের যে ওর যে বীজ সেটা থাকে। ঠিক আছে, তো প্রথম যেটা এখানে এক্সাম্পল রয়েছে সেটা হচ্ছে তোমাদের আনারস। ঠিক আছে, আনারস, পাইনঅ্যাপেল। আচ্ছা, নেক্সট যেটা এক্সাম্পল রয়েছে সেটা তোমাদের জ্যাকফ্রুট বা কাঁঠাল। ইংরাজিগুলো একটু মনে রাখতে হবে, যেমন এটা হচ্ছে তোমাদের পাইনঅ্যাপেল, আর এটা হচ্ছে তোমাদের জ্যাকফ্রুট। ঠিক আছে, এই দুটো একটু মনে রেখো, অনেক সময় পড়ে যায় পরীক্ষায়। ওকে, চলো নেক্সট আমরা পরের পেজে যাব। পরের স্লাইড, ট্রু ফ্রুট বা প্রকৃত ফল। অ্যাকচুয়ালি ফলকে আরও দুটো পার্টে ভাগ করা যেতে পারে, দুটো টাইপে কিন্তু ভাগ করা যেতে পারে, প্রকৃত ফল এবং অপ্রকৃত ফল, ট্রু ফ্রুট অ্যান্ড ফলস ফ্রুট।
এবং এই ডিভিশনটা কিভাবে করা হয়, কিসের বেসিসে করা হয়, সেটা হচ্ছে গর্ভাশয় তো থাকেই আমরা জানি ফলে, কিন্তু তাতে কি ফুলের অন্য অংশ ইনক্লুডেড? যদি অন্য অংশ ফুলের থাকে তাহলে আমরা সেটাকে অপ্রকৃত ফল বলি, কারণ ফল মূলত গর্ভাশয় থেকেই উৎপন্ন হওয়া উচিত। তো যে ফলগুলোতে ফুলের কেবলমাত্র গর্ভাশয়ই থাকে, অর্থাৎ পরিপক্ক গর্ভাশয় বা ডিম্বাশয়কে আমরা ফল বলি। ফল কাকে বলা হয়? পরিপক্ক বা রাইপেন্ড গর্ভাশয় বা ডিম্বাশয়, অর্থাৎ রাইপেন্ড ওভারি, তাকে আমরা কি বলি? তাকে আমরা ফল বলি। ঠিক আছে। আর ওর মধ্যে যে ডিম্বাণুগুলো থাকে বা ওভিউল থাকে সেগুলো কি হয়? বীজে পরিণত হয়। ঠিক আছে। এটাও মনে রাখবে যে ওভারি ফলে পরিণত হয় আর ওভিউল বীজে পরিণত হয়। ঠিক আছে, আফটার ফার্টিলাইজেশন, নিষেকের পরে। ঠিক আছে। ওভারি মানে হচ্ছে ডিম্বাশয়, সেটা ফলে পরিণত হচ্ছে। ওভিউল মানে হচ্ছে ডিম্বাণু, সেটা বীজে পরিণত হচ্ছে। এই কথাগুলোকে খেয়াল রাখবে, কারণ এগুলোর উপর দিয়েও কিন্তু প্রশ্ন আসে বা ম্যাচ করাতে বলে। ঠিক আছে। রেলে খুব ছোটো ছোটো জিনিসের উপর দারুণ দারুণ প্রশ্ন দেয়। এবার দেখো, কেবলমাত্র গর্ভাশয় যদি থাকে, ফুলের অন্যান্য অংশ বলতে কি? যেমন হচ্ছে তোমাদের পেরিয়ান্থ। পেরিয়ান্থ বলতে কি বোঝানো হয়? পেরিয়ান্থের বাংলা সম্ভবত দলমণ্ডল। ঠিক আছে। বৃতি এবং যে পাপড়ি, বৃতি এবং পাপড়ি, এই দুটোকে একসঙ্গে আমরা পেরিয়ান্থ বলি। বৃতি, অনেকগুলো বৃতি আছে সাপোজ ধরো, আর ফুলের তো পাপড়ি থাকবেই। এই ওভারঅল যে বৃতি এবং পাপড়ি অংশটাকে আমরা একসঙ্গে কী বলি? পেরিয়ান্থ বলি। যদি ফুলের পেরিয়ান্থ থাকে, গর্ভাশয় তো আছে, তার সঙ্গে যদি পেরিয়ান্থও ফলের মধ্যে ইনক্লুড হয়ে যায়, তখন সেটাকে আমরা প্রকৃত ফল বলবো না। বা যদি রিসেপ্টাকেল থাকে বা যদি থ্যালামাস থাকে, সেগুলো যদি ঢুকে যায়, তখন আমরা তাকে প্রকৃত ফল বলবো না। প্রকৃত ফল মানে সেটা কেবলমাত্র গর্ভাশয় থেকেই উৎপন্ন হবে, অন্য কোনো অংশ তাতে থাকবে না। এমন কিছু তোমাদের ফল এখানে আছে, যেমন হচ্ছে তোমাদের তরমুজ, ওয়াটারমেলন। ঠিক আছে, তরমুজ। নেক্সট তোমরা দেখতে পাচ্ছ আম, নারকেল। যেহেতু কাঁচা, তুমি ডাবও বলতে পারো, ডাব। ঠিক আছে। তো দেখো, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনটে আছে, এছাড়াও আরও আছে, যেমন তোমাদের চেরি। চেরিও কিন্তু একটি প্রকৃত ফল। যেমন ব্লুবেরি। ঠিক আছে, এগুলোর বাংলা আমার খেয়াল নেই, তোমরা একটু দেখে নিও। ঠিক আছে। চেরি, ব্লুবেরি, এগুলো হচ্ছে তোমাদের কিন্তু প্রকৃত ফল। প্রকৃত ফলের এক্সাম্পলের মধ্যে তরমুজ, আম, নারকেল ইত্যাদি বেশি তোমাদের দেওয়া হয়ে থাকে। বাকিগুলোতে প্রশ্ন তেমন পড়ে না, কারণ পৃথিবীতে ফল তো প্রচুর টাইপের আছে। যেগুলো কমন সেগুলোর ওপর দিয়েই বেশি প্রশ্ন আসে। কমন মানে কি? যেগুলো পপুলার, খায় মানুষ। ঠিক আছে। চলো অপ্রকৃত ফলে যাব। পরের স্লাইড দেখো, এখানে অনেক কিছু লেখা আছে, আস্তে আস্তে বুঝিয়ে দেবো। দেখো, ফলস ফ্রুট বা অপ্রকৃত ফল। ঠিক আছে। কাদের বলা হয় ফলস ফ্রুট বা অপ্রকৃত ফল? যে ফলগুলো গর্ভাশয় থেকে উৎপন্ন তো হয়ই, তার সঙ্গে ফুলের অন্যান্য অংশ ওই ফলের মধ্যে ঢুকে যায়, এমন ফলকে আমরা বলি অপ্রকৃত ফল বা ফলস ফ্রুট। তুমি দেখতে পাচ্ছ এখানে তোমাদের একটা পুষ্পমঞ্জুরি আঁকা আছে। পুষ্পমঞ্জুরি ইংরেজি কিন্তু ইনফ্লোরেসেন্স। ঠিক আছে। এটাও কিন্তু পরীক্ষায় পড়ে, যে অনেকগুলো ফুল যখন একসঙ্গে থাকে তখন তাকে আমরা কি বলি। এবার পুষ্পমঞ্জুরি বললে তোমরা ইজিলি বুঝে যাও, ওই জন্য রেল কী করে, ওটার ইংলিশ টার্মটাকে বাংলা করে দিয়ে দেয়, ইনফ্লোরেসেন্সটাকে বাংলায় বানান করে দিয়ে দেবে। ঠিক আছে। তো ইনফ্লোরেসেন্স বা পুষ্পমঞ্জুরি, এটা হচ্ছে তোমাদের কি? ইনফ্লোরেসেন্স বা পুষ্পমঞ্জুরি। দেখতে পাচ্ছ একটা, দুটো, এবং এই ফুলগুলোর মধ্যে একটাকে আমি বড় করে এঁকে দিয়েছি। ঠিক আছে, জাস্ট তোমাদের সায়েন্টিফিক্যালি বোঝানোর জন্য, এরভাবে তো হয় না। তো এই ধরনের যে ডায়াগ্রাম, এই ডায়াগ্রামগুলো তোমাদের জাস্ট বোঝানোর জন্য আঁকা হয়। তো দেখতে পাচ্ছ একটা, দুটো, তিনটে তোমাদের এখানে ফুল রয়েছে, এবং এটা একটা পুষ্পমঞ্জুরি। এই পুষ্পমঞ্জুরি বিভিন্ন পার্ট থাকে। তোমাদের একটু আগে হয়তো মনে আছে, আমি বলছিলাম যে আনারস এবং তোমাদের যেটা জ্যাকফ্রুট মানে কাঁঠাল, তার ক্ষেত্রে কি হয়, এরকমই থাকে। এবং টোটাল যে ফুল, সব কটা যে ফুল, তারা আস্তে আস্তে কি হয়, ফল তৈরি করে, এবং ফলগুলো এক জায়গায় হয়ে যায় এবং একটা পরিপূর্ণ ফলে পরিণত হয়। এবং এই রকম ক্ষেত্রেই কিন্তু ওটা হয়। ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এই যে পুষ্পমঞ্জুরি, তার যে কালো করে অংশটাই, যে সবুজ অংশগুলো বাদ দিয়ে যে কালো টোটাল, এই যে দণ্ডের মতো অংশ, এটাকে আমরা বলি পুষ্পদণ্ড, ইংরেজিতে বলা হয় পিডাঙ্কেল। ঠিক আছে। এবং তার গা দিয়ে যে সবুজ সবুজ পার্ট বেরিয়ে গেছে, এই পার্টটাকে আমরা কি বলছি? পেডিকেল বা পুষ্পবৃন্ত বলছি। ঠিক আছে। এবং ফুলের গোড়ার দিকে দেখবে পেডিকেলের সঙ্গে যুক্ত একটা ফোলা টাইপের অংশ থাকে, এই অংশটাকে বলা হয় থ্যালামাস বা রিসেপ্টাকেল। ঠিক আছে। তো এই তিনটে পার্ট কেন জরুরি একটু পরেই তোমরা বুঝতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে একটা তোমাদের আঁকা রয়েছে স্ট্রবেরি, এটা কিন্তু তোমাদের স্ট্রবেরি। ঠিক আছে, লিখেও দিচ্ছি, এটা তোমাদের কি? স্ট্রবেরি। ঠিক আছে, স্ট্রবেরি।
তো স্ট্রবেরি কিন্তু একটি অপ্রকৃত ফল এবং স্ট্রবেরি কিন্তু একটি ফলস বেরি। স্ট্রবেরি আদবে একটা বেরি নয়, আমরা বেরি বলি ওকে, ঠিক আছে, কিন্তু বোটানিক্যালি ওটা বেরি কিন্তু নয়। তো স্ট্রবেরি কিন্তু একটা অপ্রকৃত ফল। স্ট্রবেরিকে অপ্রকৃত ফল কেন বলা হয়? কারণ স্ট্রবেরির ক্ষেত্রে স্ট্রবেরির যে মেন পার্টটা দেখতে পাচ্ছ এখানে, এই প্রধান পার্টটা কিন্তু অ্যাকচুয়ালি থ্যালামাস। এর মধ্যে ডেফিনেটলি ফুলের যে গর্ভাশয় সেটা তো আছেই, তার সঙ্গেও কি আছে, থ্যালামাস থাকে, ঠিক আছে। মানে মূল যে অংশটা আমরা স্ট্রবেরির খাই, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের থ্যালামাস, যদিও আমি কোন স্ট্রবেরি খাইনি। যাই হোক, চলো নেক্সট হচ্ছে আমাদের আপেল। দেখতে পাচ্ছ এখানে আপেলের কাটা অংশ রেখে দিয়েছি। মনে রাখবে আপেলের ক্ষেত্রে আমরা যে অংশটাকে খাই, এই যে পার্টটা, এটা হচ্ছে তোমাদের এটা আপেল। এটা তো সবাই দেখে বুঝতে পারছো এটা হচ্ছে আপেল, ঠিক আছে, ওকে। তো যে পার্টটা আমরা খাই এই পার্টটা হচ্ছে তোমাদের থ্যালামাস অ্যাকচুয়ালি। এই পার্টটা হচ্ছে তোমাদের কি, থ্যালামাস। থ্যালামাস ছাড়াও এখানে আরও কিছু ঢুকে থাকে, যেমন এই যে তোমরা এই অংশটাকে দেখতে পাচ্ছ, যে ভাঁজ হওয়া মতো অংশ, এবং ওপর দিকে দেখো ভাঁজ হয়ে ঢুকে গেছে অংশ, এটা অ্যাকচুয়ালি হচ্ছে ক্যালিক্স, ঠিক আছে, বৃতিমণ্ডল অ্যাকচুয়ালি, ঠিক আছে। এটা অ্যাকচুয়ালি ক্যালিক্স বা বৃতিমণ্ডল। মানে তুমি দেখো আপেলের মধ্যে কিন্তু আর কোথায় আছে অ্যাকচুয়াল পার্টটা আছে এই জায়গায়। দেখতে পাচ্ছ এখানে একটা ইয়েলোইশ দাগ রয়েছে, এই যে ইয়েলোইশ দাগ রয়েছে এটাই অ্যাকচুয়ালি গর্ভাশয়, এবং গর্ভাশয়ের মধ্যে তুমি দেখতে পাচ্ছ ওভিউল যেটা বীজে পরিণত হয়েছে। দেখো যে ইয়েলোইশ দাগ রয়েছে এটাই কিন্তু অ্যাকচুয়াল গর্ভাশয়। আর এই বাকি যে অংশটা আমরা অ্যাকচুয়ালি খাই সেটা কিন্তু অ্যাকচুয়ালি থ্যালামাস বা রেসিপট্যাকল, যেটা ওর মধ্যে ঢুকে যায় এবং ফল গঠনে সহায়তা করে। আর এই যে ভাঁজ খেয়ে যাওয়া অংশটা এটা হচ্ছে তোমাদের বৃতি, ওকে। তো এই জিনিসগুলো তোমাদের মাথা রাখতে হবে। নেক্সট যেটা সেটা হচ্ছে তোমাদের কাজু বাদাম, ক্যাশিউ নাটস, ঠিক আছে, কাজু বাদাম বা ক্যাশিউ নাটস, ওকে। কাজু বাদামের ক্ষেত্রে তোমরা কি দেখবে, কাজু বাদামের ক্ষেত্রে কি দেখবে, কাজু বাদামও মূলত কিন্তু থ্যালামাস, ঠিক আছে, মূলত কি এটা হচ্ছে তোমাদের থ্যালামাস, ওকে। আর থ্যালামাস ছাড়াও এর মধ্যে কিন্তু পেডিকেল এবং পিডাঙ্কেলও কিছু মাত্রায় ঢুকে যায়। থ্যালামাস ছাড়াও কিন্তু কাজু বাদামে কী হয়, এই যে পেডিকেল এবং পিডাঙ্কেলও এটাও কিন্তু কিছু মাত্রায় ঢুকে যায়, ওকে। তো এই তিনটে হচ্ছে বেস্ট এক্সাম্পল যেটা এনসিইআরটিতে দেওয়া আছে। আরও কিছু এক্সাম্পল আছে, যেমন আমি তোমাদের দুটো বলে দিই, একটু আগে যেমন বলেও ছিলাম, সেটা হচ্ছে তোমাদের আনারস আর হচ্ছে তোমাদের কাঁঠাল, ঠিক আছে। আনারস আর কাঁঠালও কিন্তু তোমাদের অপ্রকৃত ফল। কেন অপ্রকৃত ফল? কারণ এই আনারস আর কাঁঠালের মধ্যেও কিন্তু এই পেডিকেল এবং পিডাঙ্কেল কিছু মাত্রায় ঢুকে যায় এবং থ্যালামাস ওর মধ্যে কিন্তু ইনক্লুড থাকে, ঠিক আছে। সেই জন্য আনারস এবং কাঁঠালকেও কিন্তু অপ্রকৃত ফল ধরা হয়। তবে আমি বলে দিই, ভালো করে বুঝবে, এনসিইআরটিতে কিন্তু এই তিনটেই দেওয়া আছে, স্ট্রবেরি, আপেল এবং কাজু। এই তিনটেকে ভালো করে মনে রাখবে এবং তিনটে যে পার্ট দেখালাম এই পার্টগুলোকে মনে রাখবে, রেলে প্রশ্ন পড়তে পারে। যদিও এগুলো কিন্তু অ্যাডভান্স এনসিইআরটি, 9-10 এনসিইআরটির মধ্যে এটা নেই, তথাপি কিন্তু রেলে প্রশ্ন পড়েছে লাস্ট ইয়ারে। আর তোমরা দেখতেও পাবে একটু পরে যখন আমি ফলের পাঠ করাবো তখন দেখবে অনেক প্রশ্নই এনসিইআরটি 9-10 বহির্ভূত পড়েছে। অ্যাকচুয়ালি কিছু কিছু চ্যাপ্টার, যেমন ধরো উদ্ভিদের ওপর যে চ্যাপ্টারগুলো আছে, ঠিক আছে, সেই চ্যাপ্টারগুলোর ক্ষেত্রে কী হয়, যেহেতু উদ্ভিদ আমাদের চারপাশে প্রচুর পরিমাণে থাকে এবং প্রকৃত ফল অপ্রকৃত ফল অ্যাকচুয়ালি 9-10-এর এনসিইআরটিতে না থাকলেও 11-12-এর এনসিইআরটিতে আছে আর ক্লাস 7-8-এর এনসিইআরটিতে আছে। যেহেতু ফলের অংশ প্রকৃত ফল অপ্রকৃত ফল তোমরা মনে করে দেখো না, বাংলা বোর্ডে আমরা কিন্তু ফুলের বিভিন্ন অংশ এগুলো আমরা ক্লাস 7-8-এ পড়ি, এনসিইআরটিতেও তাই আছে। ফলে যে 9-10 পারছে সে তো 7-8-এর পার্টটা পারবে। এই জন্য কী হয়, অনেক সময় 9-10-এ এনসিইআরটিতে না থাকলেও অনেক কোশ্চেন্স ঢুকিয়ে দেওয়া হয়। এবার 11-12-এর এনসিইআরটিতে আরও ভালো করে আছে, ওই জন্য আমরা অনেক সময় 11-12-এর এনসিইআরটি রেফারেন্সটা টানি, যদিও 7-8-এর এনসিইআরটিতে কিন্তু এটা আছে, ওই জন্য কিন্তু অনেক সময় পরীক্ষা পড়ে যায়, ঠিক আছে। চলো আমরা নেক্সট পরের যে স্লাইড আছে এবার আমরা প্রশ্ন করে নেবো, প্রশ্ন করতে করতে আরও যদি কিছু ইনফরমেশান থাকে সেগুলো আলোচনা করে নেবো। চলো প্রথম যে আমাদের প্রশ্ন আছে সেটা দেখো, বলছে বীজের অঙ্কুরোদ্গমের ফলে নিচের কোনটি থেকে কাণ্ডের উৎপত্তি হয়? এখানে বলেছে কাণ্ডের উৎপত্তি হয়, ঠিক আছে। মনে রাখবে বীজের অঙ্কুরোদ্গম মানে জার্মিনেশন, এটাও কিন্তু রেল কিন্তু অঙ্কুরোদ্গম না বলে এটাকে জার্মিনেশন বলতে পারে, ঠিক আছে। তো বীজের অঙ্কুরোদ্গম বা জার্মিনেশনের ফলে মানে পরে, ঠিক যখনই বীজের অঙ্কুরোদ্গম হচ্ছে তার ফলে বা তার পরে কোনটা থেকে কাণ্ডের উৎপত্তি হচ্ছে, ঠিক আছে। অ্যান্সার হবে তোমাদের প্লিমিউল। কি অ্যান্সার হবে তোমাদের? প্লিমিউল। একটা ছবি দেখাই, তোমরা দেখলে আরও বেটার বুঝতে পারবে। দিস ইজ দ্য পিকচার হেয়ার। দেখো এইটা হচ্ছে তোমাদের ছোলা গাছের যে বীজ হয়, যাকে আমরা ছোলা বলছি, তার দুটো পার্টকে যদি তুমি আলাদা করে দাও, এইটা হচ্ছে একটা পার্ট, এটা হচ্ছে আর একটা পার্ট। তোমরা জানো যে ছোলা দুটো পার্টে ভাগ হয়ে যেতে পারে, ঠিক আছে। তো এইটা হচ্ছে সেই আরেকটা পার্ট, এটা হচ্ছে সেই আরেকটা পার্ট।
এবং মাঝখানে দেখবে এরকম একটা পার্ট থাকে। ওকে, এই যে দুটো হলুদ হলুদ পার্ট, এটাকে আমরা বলছি কটিলেডন বা বীজপত্র। আমি লিখেও দিচ্ছি এখানে, হচ্ছে তোমাদের বীজপত্র। ঠিক আছে, এবং এই যে প্লিমিউল, এই প্লিমিউলকে আমরা বলি ভ্রূণমুকুল। ঠিক আছে, আর এই র্যাডিক্যালকে আমরা বলি ভ্রূণমূল। কি বলি আমরা? ভ্রূণমূল। ঠিক আছে, তো মনে রাখবে একে মুকুল এই কারণেই বলা হয়, এবং ভ্রূণ বলি এটা এমব্রায়ো বা ভ্রূণ বলি এটাকে ভ্রূণমুকুল বলা হয়। তো প্লিমিউল থেকে উৎপন্ন হয় কাণ্ডের। ঠিক আছে, প্লিমিউল থেকে কি উৎপন্ন হয়? কাণ্ড। মুকুল থেকে কাণ্ডের উৎপত্তি হচ্ছে। আর নিচের দিকে যেটা থাকে মানে র্যাডিক্যাল, এইটা থেকে উৎপত্তি হচ্ছে তোমাদের মূলের, কারণ ওই জন্য ভ্রূণমূল বলা হয়। তো কাণ্ডের উৎপত্তি বলেছে, অ্যান্সার তোমাদের কোনটা হবে? প্লিমিউল বা ভ্রূণমুকুল আমাদের এখানে অ্যান্সার হবে। যদি এটা কাণ্ড না বলে মূল থাকতো তাহলে কিন্তু র্যাডিক্যাল অ্যান্সার হতো, কারণ মূলের যে উৎপত্তি হয় সেটা কিন্তু ভ্রূণমূল থেকে হয় বা র্যাডিক্যাল থেকে হয়, আর কাণ্ডের যে উৎপত্তি হয় সেটা কিন্তু প্রিমিউল বা ভ্রূণমুকুল থেকে হয়। এই পুরো ব্যাপারটা কিন্তু একদম মাথার মধ্যে ঢুকিয়ে নাও, কারণ সামনে এক্সাম আছে। এই চিত্রটাকে মনে রাখবো, আমি যথাসম্ভব চেষ্টা করছি তোমাদের চিত্র দিয়ে বোঝানোর। আগেরবার দেখলে যে ফলের নামগুলো জাস্ট রাখিনি, চিত্র দিয়ে রাখার চেষ্টা করেছি, ঠিক আছে, যাতে তোমাদের মনে থাকে। ওকে, চলো নেক্সট আমরা পরের প্রশ্নে যাব। পরের প্রশ্ন, এটা কিন্তু 15/10/2018 পড়েছে শিফট 1-এ আরআরবি গ্রুপ ডিতেই। নিচের কোনটি বীজের 3টি অংশ? কটিলেডন, জাইগোট এবং প্লিমিউল, কটিলেডন, জাইগোট এবং র্যাডিক্যাল, কটিলেডন, র্যাডিক্যাল এবং প্লিমিউল, কটিলেডন, এমব্রায়ো এবং প্লিমিউল। তুমি এখানে পরিষ্কার একটা বীজের চিত্র আমি আগেরবার যেটা রেখেছিলাম সেটাই এখানে রেখেছি। দেখতেই পাচ্ছ কটিলেডন থাকে, প্লিমিউল থাকে এবং র্যাডিক্যাল থাকে, তাহলে এটাই আমাদের অ্যান্সার হবে। ঠিক আছে, তো কটিলেডন, র্যাডিক্যাল এবং প্লিমিউল, দিস ইজ দ্য কারেক্ট অ্যান্সার। আমি আবারও বলে দিচ্ছি, কটিলেডন মানে হচ্ছে বীজপত্র, এবং এই বীজপত্রের উপর বেস করে কিন্তু ভাগ করা যায় দ্বিবীজপত্রী আর একবীজপত্রী। তুমি দেখতেই পাচ্ছ এখানে যে এক্সাম্পলটা দেওয়া রয়েছে এটা একটা ছোলার এক্সাম্পল। ঠিক আছে, ছোলা কিন্তু একটি দ্বিবীজপত্রী উদ্ভিদ। কেন? কারণ দেখতে পাচ্ছ দুটো বীজপত্র আছে, দেখো দুটো বীজপত্র। এবং এটা হচ্ছে প্লিমিউল, যেটাকে আমরা বললাম ভ্রূণমুকুল, আর এটা হচ্ছে তোমাদের র্যাডিক্যাল, যাকে আমরা বলছি ভ্রূণমূল। তো এই তিনটে নিয়েই কিন্তু কী তৈরি হয়? একটা বীজ তৈরি হয়। ওকে, তো অ্যান্সার আমাদের সি উইল বি দ্য কারেক্ট অ্যান্সার হিয়ার। এগুলো চিত্র দিয়ে মনে থাকলে আরও বেটার মনে থাকবে। ওকে, চল পরের প্রশ্নে। পরের প্রশ্ন, গাছ নিচের কোনটিতে বীজের জন্য ভবিষ্যতের খাদ্য সঞ্চয় করে রাখে? দেখো প্রথম কথা, সাপোজ ধরো একটা বীজ, এটা এই বীজটার তো না কোনো মূল আছে, না এই বীজটা সবুজ যে এটা সালোক সংশ্লেষ করতে পারবে। আমি সবুজ এঁকেছি, জাস্ট আমার কাছে বাই ডিফল্ট সবুজ কালিটা সিলেক্ট করা রয়েছে তাই। ঠিক আছে, কিন্তু এই বীজ তো তোমরা দেখো আমের যে বীজ দেখো সেটা ডেফিনেটলি সবুজ হয় না, বরঞ্চ সাদাই হয়। এবং এর মধ্যে কি কোনো তোমরা মূল দেখতে পাচ্ছ? রুট দেখতে পাচ্ছ না, কোনো পাতা এর নেই। তো এর সালোক সংশ্লেষটা করবে কি করে? মানে এ খাদ্য তৈরি করবে কি করে? তার মানে এর রেডিমেড খাদ্য প্রয়োজন, যেটা থেকে এ গাছে পরিণত হতে পারে এবং তারপরও সালোকসংশ্লেষ করতে শুরু করবে, তখন আর ওটার প্রয়োজন হবে না। তো বীজের জন্য গাছ কী করে? ভবিষ্যতের জন্য একটা খাদ্য তৈরি করে রাখে, যে যতক্ষণ না বীজ তার মূল এবং কাণ্ড ডেভেলপ করতে না পারছে ততক্ষণ পর্যন্ত ও যেন বেঁচে থাকতে পারে। ঠিক আছে, তো সেই কাজটা কার দ্বারা ও করায়? কটিলেডনের দ্বারা করায়। বীজপত্র বেসিক্যালি কিছুই নয়, বীজের খাদ্য ভাণ্ডার। ঠিক আছে, বীজপত্র। ওকে, বীজপত্র বেসিক্যালি আর কিছুই নয়, বীজের কি? খাদ্য ভাণ্ডার। তো অ্যান্সার আমাদের কী হবে? কটিলেডন এখানে অ্যান্সার হবে। আর কেন প্রয়োজন হয় সেটাও বললাম, কারণ এটা একটা যদি বীজ ধরো, না এর কোনো নো রুট, নো শুট, শুট মানে হচ্ছে কাণ্ড। ঠিক আছে, না এর কোনো মূল থাকে, না এর কোনো কাণ্ড থাকে, অ্যান্ড না এর কোনো কী থাকে? লিফ থাকে, কোনো পাতা এর থাকে না। যেহেতু থাকে না, ফলে এ কোনো খাদ্য তৈরি করতে পারে না, মানে রেডিমেড খাদ্যের প্রয়োজন হয়। এবং সেই কাজটা কে করে? বীজপত্র বা কটিলেডন কিন্তু এই কাজটা করে। আর একটা জিনিস বলে দিই তোমাদের, এই যে প্লিমিউল, র্যাডিক্যাল এবং কটিলেডন, এই তিনটে নিয়েই কিন্তু এমব্রায়ো তৈরি হয়। ঠিক আছে, জাইগোট পরবর্তীকালে কিসে পরিণত হয়? এমব্রায়োতে পরিণত হয়। ঠিক আছে, এবং এমব্রায়ো 3টে পার্ট, একটা হচ্ছে প্লিমিউল, 2 হচ্ছে র্যাডিক্যাল, 3 হচ্ছে কটিলেডন। ঠিক আছে, অর্থাৎ বীজ কিন্তু একটা এমব্রায়োই বলতে পারো। বীজের মধ্যে কি থাকে? বীজের উপরে একটা সামান্য একটা আস্তরণ থাকে, সেটা থাকে যাকে বীজকোট বলা হয়, আর এমব্রায়ো থাকে।
এমব্রায়োই কিন্তু এই প্লিমিউল রেডিক্যাল এবং কটিলেডন দিয়ে তৈরি হয়। ওকে, তো যদি কখনো প্রশ্ন আসে যে বীজের এমব্রায়ো কী মানে কী কী দিয়ে তৈরি বা নিচের কোনটি বীজের এমব্রায়োর অংশ, তখন এই তিনটের মধ্যে যদি সবকটাই থাকে সবকটাই অ্যান্সার হবে, একটা থাকলে একটাই অ্যান্সার হবে। ঠিক আছে, চল নেক্সট পরের প্রশ্নে। নেক্সট প্রশ্ন, টমেটো কি? সবজি, ফল, পটস, ভোজ্য কাণ্ড। দেখো টমেটো, আমরা নর্মালি টমেটো, আমি লিখেও দিচ্ছি তোমাদের, টমেটো, শিম, ঠিক আছে, তারপরে সরি এটা অনেকে শিব মনে করতে পারো, বরবটি, ঠিক আছে, তারপর তোমাদের কুমড়ো, ঠিক আছে, সেই শিম, বরবটি, কুমড়ো, টমেটো এগুলোকে আমরা সবজি বলি। এমনকি বলে দিই আরও একটা জিনিস, সেটা হচ্ছে তোমাদের, তোমরা যে ধান মানে চাল বেসিক্যালি, বা তোমরা যে গম, এগুলোকেও আমরা কি বলি? আমরা বলি খাদ্যশস্য। অ্যাকচুয়ালি এরাও কিন্তু ফল, বোটানিক্যালি এদেরকেও কি বলা হয়? ফল বলা হয়, এবং এগুলোও কিন্তু ফল। ঠিক আছে, মনে রাখবে, এটা খুব ইম্পর্টেন্ট জিনিস। এমনকি আমরা যেগুলোকে বাদাম বলি, নাটস বলি, তারাও কিন্তু ফল বেসিক্যালি, তারা কিন্তু বীজ নয়। আমরা বাদাম করার সময় বীজ বলে থাকি, বাট নয় কিন্তু। ঠিক আছে, মানে বাদাম জাতীয় যেগুলো, ঠিক আছে, বাদাম এবং বাদাম জাতীয় যেগুলো, নাট জাতীয় যেগুলো, আমি এখানে অ্যাকচুয়ালি নাটকে বাদাম বলতে চাইছি, ঠিক আছে, তো এরা কিন্তু অ্যাকচুয়ালি ফল। ঠিক আছে, তো এটা মনে রাখবে, টমেটো কিন্তু এক প্রকারের ফল, সবজি কিন্তু অ্যাকচুয়ালি নয়। আমরা এখানে বায়োলজি বা বোটানি নিয়ে কথা বলছি, বায়োলজি একটা পার্ট, বোটানি নিয়ে আমরা কথা বলছি, উদ্ভিদবিদ্যা। তো সেখানে আমরা বলতে পারি যে ফল কিন্তু ডেফিনেটলি টমেটোকে আমরা ফলের আন্ডারেই রাখবো। ঠিক আছে, যদি তুমি ফলের সংজ্ঞা পড়ো, ফলের সংজ্ঞা কি আমরা জানি যে পরিপক্ক ডিম্বাশয়। ফল বলতে আমরা কি বুঝি? পরিপক্ক ডিম্বাশয়, ঠিক আছে, রাইপেন্ড ওভারি, পরিপক্ক ডিম্বাশয় বা গর্ভাশয়, ঠিক আছে, রাইপেন্ড ওভারিকে আমরা কি বলি? ফল বলি। ওকে, তো যেহেতু রাইপেন্ড ওভারি এবং সেটা টমেটোর ক্ষেত্রেও হচ্ছে, সেই জন্য টমেটো কিন্তু আমাদের ফলের মধ্যেই পড়বে। হলো ক্লিয়ার? চলো নেক্সট পরের প্রশ্ন। আচ্ছা, এটা কিন্তু নর্মালি অ্যান্সার দেওয়া যায়, নিচের কোনটি বহু বীজযুক্ত ফল নয়? বহু বীজযুক্ত ফল নয় কোনটা? ঠিক আছে, আমরা জানি যে পেঁপে, আপেল, তারপর তোমাদের ডালিম, এই সব কটাতেই কিন্তু অনেক বীজ থাকে, কিন্তু লিচুতে কিন্তু আমরা দেখতে পাই একটাই বীজ থাকে। ঠিক আছে, লিচুতে আমরা কি দেখতে পাই? একটাই বীজ থাকে এবং বড় বীজ থাকে, তাহলে অ্যান্সার আমাদের লিচুই হবে। ঠিক আছে, লিচি। ওকে, চলো নেক্সট পরের প্রশ্ন। এটা সোজা প্রশ্ন ছিল এবং এটাও কিন্তু 22/5/2019-এ, সরি, এটা অ্যাকচুয়ালি তোমাদের আরআরবি জেইর প্রশ্ন। ঠিক আছে, এটা গ্রুপ ডির প্রশ্ন নয়, এটা আরআরবি জেইর প্রশ্ন। হ্যাঁ, একটা তোমাদের প্রিন্টিং মিস্টেক ছিল, জাস্ট এ মিনিট। এটা আরআরবি জেইর প্রশ্ন অ্যাকচুয়ালি, ওই জন্য 2019 লেখা রয়েছে। চলো পরের প্রশ্ন। নিচের কোনটি লেগুমিনাস উদ্ভিদ? পরের প্রশ্ন, আরআরবি জেইর প্রশ্ন, 25/5/2019-এর প্রশ্ন, শিফট 1 টমেটো, বাঁধাকপি, আলু, মটরশুঁটি। অ্যান্সার তোমাদের হবে মটরশুঁটি। অ্যাকচুয়ালি ওখানে পিস কথাটা দেওয়া ছিল বরবটি, ঠিক আছে, বা মটরশুঁটি বলতে পারো। দেখো বলে দিই, শিম, ঠিক আছে, যেটাকে আমরা বিন বলি, গ্রিন বিন বলি, সবুজ, এবং বরবটি বা শুঁটি বা মটরশুঁটি বলা হয়, শুঁটিও বলা হয় অনেক সময়, মটর কথাটা বাদ দিয়েও অনেক সময় ধরা হয়। ঠিক আছে, বরবটি বা পি, এই দুটোকে আমরা লেগুমিনাস উদ্ভিদের মধ্যে রাখি। যেমন তোমাদের শশা, তারপর তোমাদের কুমড়া, ঠিক আছে, এদেরকে আমরা কিউকারবিটস ফ্যামিলির মধ্যে রাখি। এদেরকে কি বলা হয়? এদেরকে বলা হয়, লিখেও দিচ্ছি, কিউকারবিটস। ঠিক আছে, এদেরকে কিউকারবিটস বলা হয়। তো এই সমস্ত জিনিসগুলো একটু মনে রাখতে হবে, পরীক্ষায় পড়ছে, অ্যান্ড রেলওয়ে গ্রুপ ডিতে পড়েনি কিন্তু জেইতে পড়েছে, সো রেলওয়ে গ্রুপ ডিতেও দিতে পারে। ওকে, চলো নেক্সট পরের প্রশ্ন। পরের প্রশ্ন, কলার খাদ্য হিসেবে গ্রহণ করা অংশ কোনটি? দেখো কলার একটা জিনিস তোমাদের বলি, আগে ছবিটা দেখাই। এই হচ্ছে তোমাদের কলা, তোমরা দেখতে পাচ্ছ কলার একটা পার্ট আমি কেটে তোমাদের এখানে দেখিয়েছি। ঠিক আছে, এই যে, তো আমি এখানে একটু বলে দিই, কলার একদম বাইরের যে অংশ, যেটা তোমরা খোসা বলো, ঠিক আছে, সেটা বেসিক্যালি কি? সেটা হচ্ছে বেসিক্যালি এপিকার্প। এই যে এপিকার্প লেখা হচ্ছে, দেখতে পাচ্ছ, এপিকার্প। ওকে,
আর খোসা এবং মোটা যে স্তর থাকে যেটাকে আমরা কলা বলে খাই, তার মাঝখানে একটা ফিউজড স্তর থাকে, মানে এই যে ভেতরের যে পার্ট তার সঙ্গে খোসা এবং এই ভেতরের পার্টটার মাঝখানে এতটাই ওটা ফিউজড হয়ে থাকে যে দেখা যায় না, সেটাকে আমরা বলি মেসোকার্প। ঠিক আছে, কি বলি আমরা? মেসোকার্প। ওকে, মেসোকার্প। আর যে অংশটাকে আমরা অ্যাকচুয়ালি খাই, মানে মেসোকার্পও আমরা খাই, মেসোকার্পের সাথে যে অ্যাকচুয়াল কলাটা আমরা খাই সেটাকে আমরা বলি হচ্ছে এন্ডোকার্প। কি বলি আমরা? এন্ডোকার্প। ঠিক আছে, আচ্ছা এটা এন্ডোকার্প না, সরি, এটা হচ্ছে তোমাদের বীজ, এবং বীজগুলো অ্যাবর্টেড। এন্ডোকার্প। ঠিক আছে, এই যে পার্টটা সাদা অংশটা এটাকে আমরা বলছি এন্ডোকার্প। আর এই মাঝখানে যেটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমাদের বীজ, কিন্তু আন্ডার ডেভেলপড নয়, এটা ধ্বংসপ্রাপ্ত বীজ। আমি একটু আগে তোমাদের বলেছিলাম যে কলা তোমরা যেটা বাজার থেকে কেনো দেখবে তাতে কোনো বীজ পাওয়া যায় না। এর কারণ কলা হচ্ছে একটি পার্থেনোকার্পিক ফল। পার্থেনোকার্পিক। ঠিক আছে, কলা হচ্ছে কি? একটি পার্থেনোকার্পিক ফল কলা কিন্তু। ওকে, যেহেতু কলা একটি পার্থেনোকার্পিক ফল সেই জন্য কলার ক্ষেত্রে কিন্তু বীজ পাওয়া যায় না, বীজহীন। ঠিক আছে, বীজহীন। ওকে, হরমোনাল ইউজ করা হয়, হরমোন ইউজ করা হয়, এবং ইউজ করে কি করা হয়? ফার্টিলাইজেশন বা নিষেকের আগেই ডিম্বাশয় থেকে কলার উৎপত্তি হয়। আমরা জানি যে ফার্টিলাইজড ডিম্বাশয়, ঠিক আছে, নিষেক হয়, পরাগ সংযোগ হবে, তারপর নিষেক হবে, তারপর সেখান থেকে জাইগোট হবে, তারপর এমব্রায়ো হবে, তারপর ফল তৈরি হয়। কিন্তু এই কলার ক্ষেত্রে তা হয় না। নিষেকের আগেই যেহেতু তোমাদের যে ডিম্বাশয় থাকে সেখান থেকে কলা উৎপত্তি হয়, মানে ফলের উৎপত্তি হয়, সেহেতু এই ধরনের ফলকে আমরা পার্থেনোকার্পিক বলি। ওকে, তো এইটা হচ্ছে তোমাদের বেসিক এক্সাম্পল। তো অ্যান্সার আমাদের কোনটা হবে বলো? তাহলে আমরা খাই কোনটা? খোসা তো আমরা ফেলে দিই, এপিকার্প হচ্ছে খোসা। ঠিক আছে, এটা হচ্ছে তোমাদের খোসা। তো খোসা তো আমরা ডেফিনেটলি ফেলে দিই, তাহলে খাই কোনটা আমরা? আমরা খাই এন্ডোকার্প এবং মেসোকার্প। তাহলে দিস ইজ দ্য কারেক্ট অ্যান্সার হেয়ার, এন্ডোকার্প এবং মেসোকার্প। আর মনে রাখবে এই যে মেসোকার্প মানে একদম ওপরে থাকে এপিকার্প। এপি শব্দের অর্থ হচ্ছে আপন, গ্রিক ওয়ার্ড এপি এর অর্থ হচ্ছে আপন, মানে একদম উপরে যেটা থাকে এপিকার্প। তার ঠিক পরে মেজো, মেজো মানে মিডল, মেজো মানে কি? মিডল। এম ফর মেজো, এম ফর মিডল, মেসোকার্প। এন্ডোকার্প মানে হচ্ছে, এন্ডো শব্দের অর্থ হচ্ছে এন্টার, মানে ভিতরে। ঠিক আছে, এন্ডো অর্থ হচ্ছে গ্রিক ওয়ার্ড এন্ডোর কথা অর্থ হচ্ছে ভিতরে। ঠিক আছে, তো প্রথমে এপিকার্প থাকে একদম বাইরে, তারপরে থাকে মেসোকার্প মিডলে থাকে, এবং সব শেষে একদম ভেতরে থাকে এন্ডোকার্প। এন্ডো শব্দের অর্থ বুঝতে পারছো? ওকে, তো এই তিনটে নিয়ে যেটা তৈরি হয় সেটাকে আমরা বলি পেরিকার্প। কি বলি আমরা? পেরিকার্প। একটু কলা এবং একটু নারকেল, সরি কলা দিয়ে তো দেখালাম, আম এবং নারকেলের ব্যাপারটা একটু দেখাই চলো, কারণ ওখানেও প্রশ্ন আসে। চলো দেখো, এই হচ্ছে তোমাদের আম আর এই হচ্ছে তোমাদের নারকেল। আমের ক্ষেত্রে দেখো আমরা একদম ওপরে যেটা খোসা আকারে পাই সেটা হচ্ছে আমাদের এপিকার্প। ঠিক আছে, আর আমরা অ্যাকচুয়ালি আমের যে পার্টটা খাই সেটা কিন্তু মেসোকার্প। আর এন্ডোকার্প কিন্তু আমরা খাই না আমের ক্ষেত্রে। এন্ডোকার্পটা কী জানো তো? তোমরা আমের যে বীজটাকে ফেলে দাও খাওয়ার পরে, এবং ওটা কিন্তু বীজ নয় অ্যাকচুয়ালি, যেটা তুমি ফেলো ওটা হচ্ছে এন্ডোকার্প আবৃত বীজ। অর্থাৎ যে সাদা একটা আঁটি, আমরা কি বলি নর্মালি? আমের আঁটি বলি, তাই না? আমরা নর্মালি কী বলি? আমের আঁটি বলি। তো আমের আঁটির গায়ে যে সাদা রঙের একটা আবরণী থাকে, ওর ভেতরে থাকে বীজ। ঠিক আছে, অ্যাকচুয়ালি আমরা আঁটি বা বীজ বলে যেটাকে ফেলে দিই, আমের আঁটি বলে আমরা ফেলে দিই, ওই যে আঁটি বা বীজ বলি ওটা কিন্তু অ্যাকচুয়ালি আঁটি, বীজ কিন্তু নয়, বীজ থাকে ওর ভেতরে। ঠিক আছে, তো দেখো এখানে পরিষ্কার দেখতে পাচ্ছ একদম বাইরে আমাদের এপিকার্প রয়েছে, ভেতরে যে পোর্শনটা আমরা খাই, রসালো বলে আমরা খাই, সেটাকে আমরা মেসোকার্প বলি। আর এন্ডোকার্প হচ্ছে বীজের গায়ে একদম চিপকে থাকে, সেটা হচ্ছে আমাদের এন্ডোকার্প। আর ওর ভেতরে থাকে তোমাদের সাদা রঙের বীজ। ওকে, তো আমের ক্ষেত্রে আমরা কোনটা খাই? এটা খুব ইম্পর্টেন্ট জিনিস, যেহেতু কলার ক্ষেত্রে পড়েছে আমি বলে দিই, আমের ক্ষেত্রে আমরা খাই কিন্তু মেসোকার্প। আমের ক্ষেত্রে আমরা কি খাই? আমের ক্ষেত্রে আমরা কি খাই? আমরা খাই কিন্তু মেসোকার্প। ঠিক আছে, তো এই জিনিসগুলো পরে, এই জন্য আমি তোমাদের জাস্ট এখানে দাগিয়ে দিলাম, মেসোকার্প কিন্তু পরে আমের ক্ষেত্রে আমরা খাই। আর নারকেল, এটা তো নারকেল দেখতেই পাচ্ছ, নারকেল। নারকেলের ক্ষেত্রে আমরা কি খাই? দেখো বলে দিই, নারকেলের ক্ষেত্রে কিন্তু আমরা না এপিকার্প খাই, না মেসোকার্প খাই, না আমরা কিন্তু খাই এন্ডোকার্প।
অ্যাকচুয়ালি নারকেলের ক্ষেত্রে আমরা যেটা খাই সেটা হচ্ছে নারকেলের বীজটাকে খাই এবং বীজের ভেতরে থাকা এন্ডোস্পার্মকে খাই, ঠিক আছে, সেলুলার এন্ডোস্পার্ম, ঠিক আছে, ওকে। অ্যাকচুয়ালি আমরা কি খাই, বীজকে খাই, আর বীজের ভেতরে থাকা আমরা কোন জিনিসটাকে খাই, এন্ডোস্পার্মকে খাই। নারকেলের ক্ষেত্রে কিন্তু আমরা এপিকার্পকেও খাই না। এপিকার্প কোটা জানো তো? ধরো তুমি একদম ডাব বা নারকেলকে তুমি পারলে গাছ থেকে, ওর গায়ে যে সবুজ রঙের একদম যেটা কচি ডাব আমরা বলি, তার গায়ে যে সবুজ রঙের আবরণী থাকে, ওটা হচ্ছে তোমাদের কি, ওটা হচ্ছে তোমাদের এপিকার্প। এবং তুমি যখন ওটাকে ছাড়াতে আরম্ভ করলে, তুমি কি দেখলে, তুমি দেখলে যে ওর মধ্যে একটা ফাইব্রোস মানে তন্তু জাতীয় একটা পার্ট পাও। দেখবে দা দিয়ে যখন ছাড়াও, গ্রামের মানুষরা ছাড়ায়, আমি নিজেও ছাড়িয়েছি ডাব নারকেল, তো যখন ছাড়াও তখন তুমি কি দেখো যে ওর চারপাশে একটা তন্তু জাতীয় রোঁয়া রোঁয়া আঁশ আঁশ টাইপের একটা অংশ উঠে আসে, ঠিক আছে, এবং ওটাকে আমরা ফেলে দেই। ফেলে দেওয়ার পরে ওর ভেতরের যে পার্টটা থাকে, ঠিক আছে, কলকাতায় যারা ডাবের জল খেয়ে বাঁচো তারা হয়তো করনি কখনো, ঠিক আছে, যারা গ্রামের মানুষ তারা তো ডেফিনেটলি করেছো। তো ওই যে তন্তু জাতীয় অংশ, ওটা হচ্ছে তোমাদের মেজোকার্প। আর ভালো করে বুঝবে, আর ভেতরে যেটা নারকেল বলি আমরা, একদম ভেতরের পার্ট যেটা নারকেল বলি, অ্যাকচুয়াল নারকেল বলতে আমরা কোনটা বুঝি, শক্ত যে খুলি অংশ, যেটাকে আমরা পুজোর সময় ফাটাই বা পুজোর সময় কুড়ি, আমরা কুড়ে ওটাকে নাড়ু বানাই বা ইত্যাদি ইত্যাদি বানাই, তাই না? আহা, নাড়ু, ঠিক আছে। তো ওই যে যেটা আমরা ফাটাই বা দা দিয়ে ফাটিয়ে যেটা থেকে জল বার করি, যে অংশটা, ওই যে শক্ত অংশ, ওর যে খুলিটা, ওইটা কিন্তু তোমাদের এন্ডোকার্প। আর ওর ভেতরে থাকে বীজ, বীজটা ফেটে যায় যখন তুমি দা দিয়ে মারবে, তখন কি ওই সাদা রঙের পোর্শনটা বেরিয়েছে, ওটাই অ্যাকচুয়ালি বীজ। আর বীজের মধ্যে যেটা আমরা জল খাই না, ওটা হচ্ছে লিকুইড অ্যান্ডোস্পার্ম। এবং যখনই ওটা আরও বেশি দিন রাখা, ওটা দেখবে মানে টাফ একটা কোডিং পরিণত হয়, যেটাকে আমরা নারকেল বলি, ঠিক আছে, এবং ওটা কচকচ করে খাওয়াও যায়। এবং ওই যে খাওয়া যায় যেটা কচকচ করে, পানীয় হিসাবে নয়, পানীয় হিসাবে খেলে ওটাকে তরল এন্ডোস্পার্ম। আর যেটা আমরা কচকচ করে খেতে পারি, সুন্দর লাগে খেতে, ঠিক আছে, ওটা হচ্ছে তোমাদের সেলুলার এন্ডোস্পার্ম। অর্থাৎ বীজটাকে আমরা বেসিক্যালি খাই না, ওর এপিকার্প খাই না, ওর মেজোকার্প খাই না, ওর এন্ডোকার্প খাই, ঠিক আছে। তো নারকেলের ক্ষেত্রে খাই আমরা বীজ বা এন্ডোস্পার্ম, আমের ক্ষেত্রে আমরা কিন্তু মেজোকার্প খাই, আর কলার ক্ষেত্রে আমরা কী কী খাই একটু আগে বললাম, মেজোকার্প এবং তার সঙ্গে এন্ডোকার্পকেও আমরা খাই, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। আচ্ছা, এই প্রশ্নটা করানোর আগে একটা জিনিস বলি, যত মোটা মোটা গাছ তুমি দেখতে পাও, যারা বহু বছর বাঁচে, তুমি ছোটোবেলায় দেখেছো এবং তোমার এখন বয়স কত, 22-23 হবে, বা আরও বড় হয়তো হতে পারো, এখনও তুমি সেই গাছটাকে তোমার বাড়ির পাশে দেখতে পাও, যেখানে ছিল সেখানেই আছে। এই ধরনের গাছকে বলা হয় বহু বর্ষজীবী গাছ। এরা বছরে বহুবার ফুল দিতে পারে, বা যত দিন বা যত বছর বাঁচে প্রত্যেক বছরে একবার করে ফুল এরা দিতেই পারে, ঠিক আছে। আর কিছু গাছ আছে যারা ফুল দেওয়ার পরে, তাদের ফল ধারণের পরে তারা মারা যায়, যেটা হচ্ছে তোমাদের কলা গাছ, ঠিক আছে। তো কলা গাছ কিন্তু সারা জীবনে একবারই ফুল এবং ফল ধারণ করে। তো অ্যান্সার এখানে তোমাদের কী হবে, কলা গাছ হবে। পিচ গাছ, পেয়ারা গাছ, ডুমুর গাছ, এদের লাগাও, দেখবে বছরের পর বছর এরা থেকে যায়, ঠিক আছে। তো এরা কিন্তু বহু বর্ষজীবী, অনেক বছর বাঁচে এরা। কলা গাছ কিন্তু তা নয়, তো অ্যান্সার এখানে কলা গাছ হবে, ঠিক আছে। চলো নেক্সট, পরের প্রশ্নে। নিচের কোনটি গাছের উদ্ভিজ্জ অংশ নয়, ভেজিটেটিভ পার্ট নয়, ভেজিটেটিভ পার্ট নয়, ভেজিটেটিভ পার্ট নয় কোনটা, ঠিক আছে, নয় কোনটা? দেখো, ভেজিটেটিভ পার্ট মানে কি, যেটা সেক্সুয়াল পার্ট নয়। তো এখানে যেটা সেক্সুয়াল পার্ট সেটাই অ্যান্সার হবে। আর সেক্সুয়াল পার্ট আমরা কি জানি, ফুল থেকে যা যা উৎপন্ন হবে, কারণ ফুল হচ্ছে উদ্ভিদের সেক্সুয়াল পার্ট, তো ফুল থেকে যা যা উৎপন্ন হবে তা সবই কিন্তু সেক্সুয়াল পার্ট হবে, ঠিক আছে। ফুল, ফল, কারণ ফুল থেকেই ফলের উৎপত্তি হয়, এরা দুটোই হচ্ছে কি আমাদের সেক্সুয়াল পার্ট, ঠিক আছে, এর দুটোই কিন্তু আমাদের সেক্সুয়াল পার্ট, ঠিক আছে। তো অ্যান্সার আমাদের কোনটা হবে এখানে, ফল এখানে কারেক্ট অ্যান্সার হবে। কাণ্ড, মূল, পাতা এরা হচ্ছে তোমাদের উদ্ভিজ্জ অংশ, ঠিক আছে, উদ্ভিজ্জ অংশ। তাহলে অ্যান্সার আমাদের কোনটা হবে, ফল উইল বি দ্য কারেক্ট অ্যান্সার হিয়ার, ঠিক আছে। আমি তোমাদের প্রথম যেদিন ফুল করেছিলাম সেখানেও বলেছিলাম, ওকে। চলো নেক্সট প্রশ্নে আমরা এসে গেছি। দেখো, এটা কিন্তু তোমাদের এনসিইআরটির প্রশ্ন, ঠিক আছে। বলছে পরিপক্ক গর্ভাশয় এবং দলমণ্ডল নিয়ে প্রকৃত ফল তৈরি হয়, নাকি পরিপক্ক গর্ভাশয় থেকেই কেবলমাত্র প্রকৃত ফল তৈরি হয়, নাকি পরিপক্ক পুংকেশ্বর থেকে, নাকি থ্যালামাসের সঙ্গে অন্তর্ভুক্ত পরিপক্ক গর্ভাশয় থেকে প্রকৃত ফল তৈরি হয়। আমি তোমাদের একটু আগেই যখন পুরোটা ডিটেলসে করেছি, একদম প্রথমে কি বলেছি, প্রকৃত ফল মানে হচ্ছে রিয়েল ফ্রুট, ট্রু ফ্রুট। ফ্রুট বলতে আমরা বুঝি পরিপক্ক গর্ভাশয়কে, জাস্ট আর কিছু না। তো ওই সংজ্ঞাটা যে যে ফলের ক্ষেত্রে ম্যাচ করবে
সেগুলোই সবই আমাদের প্রকৃত ফল হবে। তার মানে কেবলমাত্র পরিপক্ক গর্ভাশয় এখানে উইল বি দ্য কারেক্ট অ্যান্সার হিয়ার, অর্থাৎ বি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার হবে। ঠিক আছে, যখনই গর্ভাশয়ের সঙ্গে অন্য কিছু ইনক্লুড হয়ে যাবে তখন সেটা কিন্তু আর প্রকৃত ফল থাকবে না, ফল ডেফিনেটলি হবে কিন্তু সেটা হয়ে যাবে অপ্রকৃত ফল। ওকে, চলো পরের প্রশ্নে। পরের প্রশ্ন, পরিপক্ক গর্ভাশয় প্রাচীর নিচের কোনটিতে পরিণত হয়? এনসিইআরটির প্রশ্ন, অ্যান্সার হবে তোমাদের ফলের ত্বক। আর এই ফলের ত্বককে আমরা কি বলি? আমরা বলি পেরিকার্প। একটু আগেই তোমাদের বললাম যে পেরিকার্প অ্যাকচুয়ালি তিনটে কার্পের অংশ, মানে তিনটে কার্প নিয়ে গঠিত। একটা হচ্ছে তোমাদের এপিকার্প, যেটা সবার ওপরে থাকে। নেক্সট হচ্ছে তোমাদের মেজোকার্প, যেটা মাঝখানে থাকে। মেজো ফর এম, মেজো ফর মানে এম ফর মেজো, এম ফর মিডল, ঠিক আছে। আর নেক্সট হচ্ছে তোমাদের যেটা বললাম সেটা হচ্ছে এন্ডো। এন্ডো শব্দের অর্থই তোমাদের ভেতরে, ঠিক আছে। তো অ্যান্সার তোমাদের কোনটা হবে এখানে? ফলের ত্বক। পরিপক্ক গর্ভাশয় প্রাচীর কিন্তু ফলের ত্বক তৈরি করে, ঠিক আছে। নর্মালি আমরা দেখেছি যে এন্ডোকার্পই কিন্তু বীজের আবরণী তৈরি করে, ঠিক আছে। এই যে এন্ডোকার্প এটাই কিন্তু বীজের আবরণী তৈরি করে, আর এই তিনটে মিলেই কিন্তু পেরিকার্প তৈরি হয়। ওকে, ক্লিয়ার হলো? চলো পরের প্রশ্নে। নেক্সট প্রশ্ন এনসিইআরটির, অতি ঘন পুষ্পমঞ্জুরি থেকে উৎপন্ন ফলকে কি বলা হয়? দেখো, অতি ঘন মানে ডেন্সড, এবং পুষ্পমঞ্জুরি হচ্ছে ইনফ্লোরেসেন্স, ঠিক আছে। পুষ্পমঞ্জুরি ইংরেজি হচ্ছে তোমাদের বলে দিচ্ছে এখানে ইনফ্লোরেসেন্স, FORENSCENC, ঠিক আছে, ইনফ্লোরেসেন্স, ঠিক আছে। ইনফ্লোরেসেন্স বা পুষ্পমঞ্জুরি, এবং এখানে তোমাদের ডেন্স ইনফ্লোরেসেন্স। এই পুরো পার্টটা থেকে কি তৈরি হয়? একটু আগে তোমাদের বলছিলাম যে আনারস হচ্ছে তার এক্সাম্পল, আর একটা এক্সাম্পল বলেছিলাম কাঁঠাল, ঠিক আছে। এছাড়াও হয় মালবেরি বলে একটি আছে, মালবেরি, ঠিক আছে, এক প্রকারের বেরি এবং এটা ফলস বেরি, তো মালবেরি। তো এই 3-4টে রকমের আছে, তার মধ্যে আনারস এবং কাঁঠাল হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট। তো আনারস এবং কাঁঠাল, ঠিক আছে, এই দুটো মনে রাখবে কী করে? আমি কী করে মনে রাখি দেখো, আমি মনে রাখি কান, ঠিক আছে। কান বানানটা এরকমভাবে মনে রাখি, মানে কাতে হচ্ছে তোমাদের কাঁঠাল, আর আনে হচ্ছে তোমাদের আনারস, ঠিক আছে, কান, এভাবে মনে রাখি আমি। ওকে, এটা একটা শর্ট ট্রিক বলতে পারো, ঠিক আছে। কাঁঠাল আর আন, কাতে কাঁঠাল, আনতে আনারস, কাঁঠাল কান, ঠিক আছে। তো এই দুটো আমাদের কি, সেইটা হচ্ছে এখানে অ্যান্সার হবে যৌগিক ফল, কম্পোজিট ফ্রুট, ঠিক আছে। পুষ্পমঞ্জুরি মানে অনেক ফুল মানে অনেক আলাদা আলাদা গর্ভকেশর, আর অনেক আলাদা আলাদা গর্ভকেশর মানে অনেক আলাদা আলাদা গর্ভাশয়, ঠিক আছে। তো প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ফ্রুটে পরিণত হয় বা ফলে পরিণত হয়, এবং তারা পরবর্তীকালে মিলিত হয়ে একটা বড় সড়ো ফলের আকার ধারণ করে, ঠিক আছে। সেটা এখানে কী হবে? যৌগিক ফল বা কম্পোজিট ফ্রুট বা মাল্টিপল ফ্রুট আমরা তাকে বলি। ওকে, বাংলায় যৌগিক ফল বলি। চলো পরের প্রশ্নে। নিচের কোনটি একটি প্রকৃত ফল? একটি ফুলের একটি ডিম্বাশয় থেকে উৎপন্ন হয়েছে বা গর্ভাশয় থেকে উৎপন্ন হয়েছে, ঠিক আছে। গর্ভকেশর বলতেই পারো, কিন্তু গর্ভকেশর না বলে গর্ভাশয় বললে ভালো হয়, কারণ গর্ভকেশরে তো অনেক পার্ট থাকে, সব কটা পার্ট কিন্তু ফলের মধ্যে অন্তর্ভুক্ত হয় না, কেবলমাত্র গর্ভাশয়টাই কিন্তু প্রকৃত ফলে অন্তর্ভুক্ত হয়, ঠিক আছে। তাহলে অ্যান্সার আমাদের কোনটা হবে এখানে? তরমুজ উইল বি দ্য কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। আম, তরমুজ, কলা তোমাদের বলেছিলাম, এগুলো হচ্ছে সবই কিন্তু প্রকৃত ফল। আর এখানে দেখতে পাচ্ছ আপেল রয়েছে, স্ট্রবেরি রয়েছে, আর কাজু রয়েছে, আমি বলেছিলাম এবং তোমাদের ছবি দিয়েও দেখিয়েছিলাম। অ্যাকচুয়ালি এগুলোর খুব একটা ভালো ট্রিক পাওয়া যায় না, ওই যেমন কান বললাম একটা ট্রিক, এগুলো তোমরা চাইলে ট্রিক বানাতে পারো, তো এগুলো খুব ছবি দিয়ে মনে রাখলে ভালো হয়। এরকম করে মনে রাখতে পারো যে আপেলের ওপর স্ট্রবেরি, তার উপর একটা কাজু বাদাম আছে, এভাবে মনে রাখতে পারো। তো আমি তো ছবি দিয়ে মনে রাখি, মানে চিন্তা করলেই মনে এসে যায় যে এইগুলো এই ফল, এবং তাদের পিকচারগুলো, ছবিগুলো ভেসে ওঠে, ঠিক আছে। একে পিক্টোগ্রাফিক সেন্স বলে, এভাবে মনে রাখতে পারলে ভালো হয়, চট জলদি অ্যান্সার তোমার ব্রেন তোমাকে দিয়ে দেবে, ঠিক আছে। তো এই যে বাকি 3টে এক্সাম্পল দেখছো, এরা কিন্তু সব অপ্রকৃত, এবং এই 3টে কিন্তু এনসিইআরটিতে আছে, আপেল, ক্যাশিউ বা কাজু বাদাম, আর হচ্ছে তোমাদের স্ট্রবেরি। ওকে, চলো নেক্সট পরের প্রশ্নে। পরের প্রশ্ন, আনারস হলো একটি ড্যাশ প্রকারের ফল। দেখো, আনারস হচ্ছে তোমাদের যৌগিক ফল, একটু আগে এক্সাম্পল দিয়েও দেখিয়েছি। আচ্ছা, অনেকে একটা প্রশ্ন আমাকে করো, যে আমি যখন ব্যাচে পড়াতাম তখন এই প্রশ্নটা অনেকে করতো, যে স্যার আপেল কি সরল ফল নাকি অপ্রকৃত ফল? দেখো, ব্যাপারটা হচ্ছে আপেল সরল ফলও অপ্রকৃত ফলও। সরল ফল যেভাবে, মানে সরল, যৌগিক এবং গুচ্ছ,
এই তিনটে যে ডিভিশন করা হয় সেটা আলাদা বেসিসের উপর করা হয়, আর প্রকৃত অপ্রকৃত এটা আলাদা বেসিসের উপর করা হয়। তো এমন কিছু কিছু ফল যারা সরল তারা অপ্রকৃতর মধ্যে চলে আসে, আর কিছু ফল যারা সরল তারা প্রকৃতর মধ্যে যায়। ঠিক আছে, সুতরাং দুটোই হতে পারে একটা ফলের ক্ষেত্রে। ওকে, যেমন আপেল সরল ফলও বটে, আবার তোমাদের অপ্রকৃত ফলও বটে। ঠিক আছে, তো এইরকমভাবে মনে রাখবে, এটাকে গোলাবে না, দুটোই হতে পারে। তো জটিল ফল, গুচ্ছ ফল, যৌগিক ফল না সরল ফল, অ্যান্সার তোমাদের কী হবে? যৌগিক ফল। আর জটিল ফল বলে তো কিছু হয়ই না, তো আনারস কিন্তু একটি যৌগিক ফল। ঠিক আছে, তো আজকে তোমাদের পুরো ভিডিওটা এই ছিল। ওই বইতে যা ছিল না তা এনসিইআরটি থেকে আমি তোমাদের কভার করলাম। আর সামনের যে পার্টটা করি ওটা ভীষণ ইম্পর্টেন্ট, এনসিইআরটিতে আছে, আগেরবার হয়তো কম কোশ্চেন্স পড়েছে বলে ওই বইটা নেই, বাট স্টিল আমি তোমাদের বলবো যে তোমরা কিন্তু প্লিজ করে যাও। ঠিক আছে, তোমাদের যে পিডিএফ দরকার হয় পিডিএফটা কিছুক্ষণ পরে তোমাদের দিয়ে দেওয়া হবে। ওকে, থ্যাংক ইউ।